হ্যালো ফ্রেন্ড, আমি সুরদীপ। আপনারা দেখছেন সুরদীপ ইউটিউব চ্যানেল। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। এরকম 9 ভোল্ট ব্যাটারি থেকে কিভাবে আমরা একসঙ্গে অনেকগুলো ভোল্টেজ এইভাবে বার করে নিতে পারবো তার একটি ভিডিও আমি আগে দেখিয়েছি। ভিডিওটি না দেখে থাকলে উপরে আসা আই বাটনে ক্লিক করে অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশানে থাকা লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। আজ আবারও একটি ভিডিও যা শেষ হয়ে যাওয়া বা ফেলে দেওয়া এরকম 9 ভোল্ট ব্যাটারিগুলিকে নিয়েই। আমরা যারা এই 9 ভোল্ট ব্যাটারি নিয়ে বিভিন্ন কাজ করি, কাজের সময় প্রায় এই ব্যাটারির কানেকশান দেওয়ার সমস্যা তৈরি হয়। অর্থাৎ এই ব্যাটারির কানেকশানগুলি হাতের কাছে প্রায় থাকে না। তাই এই সমস্যা দূর করতে হাতের কাছে থাকা পুরাতন ব্যাটারিগুলির মাথা থেকে অতি সহজে কীভাবে ব্যাটারি কানেক্টরগুলি বানিয়ে নেওয়া যায় তার একটি সহজ উপায় আমি ভিডিওতে দেখিয়েছি। তাই বন্ধুরা, আর কথা না বাড়িয়ে দেখে নিই চলুন কীভাবে ব্যাটারি কানেক্টরগুলি তৈরি করা হয়েছে।